ওই চাকরির সঙ্গে যেটাই সাংঘর্ষিক হয়ে দাঁড়াবে তার বিরুদ্ধাচরণ করা, সেটাই আমাদের ডিউটি আর জিম্মাদারি। আপনারা এক সরকারের চাকরি করেন, সেই সরকারের আইন আর তার মর্যাদা রক্ষা করা আপনাদের দায়িত্ব, আর সেই দায়িত্ব পালন করতে আপনারা যা করার তাই করবেন। তারপরে আমাদের কথা শুনেন, মনে রাখবেন আমরাও এক বড় সরকারের চাকরি করি, আমরাও এক বড় সরকারের চাকরি করি। ওই সরকারের আইন যখন লঙ্ঘিত হয়, ওই সরকারের আইন যখন অমর্যাদা হয়, তার আইনের মর্যাদা রক্ষা করার জন্য যা করতে হয় তাই করতে আমরা বাধ্য হই। প্রশাসনের লোকদের কাছে অনুরোধ, শাসক বর্গের কাছে আমাদের অনুরোধ, নট অনলি শাসক অফ বাংলাদেশ, নট অনলি গভর্নমেন্ট অফ বাংলাদেশ, বরং আমার এই আহ্বান ইথারে ইথারে গোটা পৃথিবীর সমস্ত মুসলিম শাসকদের কর্ণকুহরে আমি পৌঁছে দিতে চাই। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির আরেকটা কথা আমি এখানে উদ্ধৃত করতে চাই। যখন সেই স্বৈরাচারী জালিম শাহী এক নায়ক আইয়ুব খান ফিল্ড মার্শাল ল দিয়ে সামরিক শাসন জারি করে কোরআন বিরোধী ফ্যামিলি প্ল্যানিং ল পাস করেছিল, আমরা দেখিনি, তবে আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে তা শুনেছি। আমি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি আমার বাবার কাছ থেকে এই ঘটনা অসংখ্যবার শুনেছি। যখন এই ফ্যামিলি প্ল্যানিং ল পাস হলো, আল্লামা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি এ জাতির আলেম ওলামাদের সিংহ পুরুষ, তার নাম ছিল সদর সাহেব। সদর মানি হলো তিনি কায়েদ, সদর মানি তিনি নেতা, সদর মানি তিনি সভাপতি। গোটা এই তখন পূর্ব পাকিস্তান এই অঞ্চলের সমস্ত আলেমদের তিনি প্রধান নেতা। তিনি আইয়ুব শাহীর কোরআন বিরোধী ফ্যামিলি প্ল্যানিং লর বিরুদ্ধে গর্জন দিলেন, সামরিক শাসনকে তুড়ি মেরে উপেক্ষা করলেন, বললেন আমরা এই আইন মানি না, এবং কোরআন বিরোধী এই আইন আমাদের সামর্থ্য অর্জন হওয়ার প্রথম মুহূর্তে আমরা ভেঙ্গে গুড়িয়ে দিব।